হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ব্রয়লার মুরগি রান্নার রেসিপি। যারা ভোজন রসিক তারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে রান্না করে দেখবেন খাবারটি খেতে কত লোভনীয় লাগে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আর আমার পেজটিকে ফলো করার জন্য। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার শুরুতে এখানে আমি 1.5 কেজি মুরগির মাংস নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে, এবং কেটে নেওয়ার পরে আমি একটা ঝাঁপিতে ঝেঁকে নিব যাতে করে মুরগির মাংসতে থাকা বাড়তি পানি যেন ছেঁকে যায়। আর অবশ্যই আপনারা এই কাজটি করবেন, মিনিমাম 30 মিনিট রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে মুরগির মাংসের ভিতরে পরবর্তীতে মশলা খুব সহজে প্রবেশ করবে। তারপর ঝেঁকে নেওয়া মুরগির মাংসতে এক এক করে আমি উপকরণসমূহ মাখিয়ে নিব। প্রথমে আমি লেবু রস নিয়েছি 1 টুকরা, আর লেবু রস দিলে কিন্তু ব্রয়লার মুরগির যে একটু স্মেল আছে সেটি কিন্তু দূর হয়ে যায়। দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, আর আমি এখানে দিয়েছি 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। মোট কথা সব শুকনো উপকরণগুলো এবং লেবুর রস আমি একসাথে মিক্স আপ করে 25-30 মিনিট রেস্টে রেখে দেব। এতে করে এই মশলাগুলো মুরগির মাংসের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করবে এবং মুরগির মাংসের স্বাদ আরও বেড়ে যাবে। হাতে কম সময় থাকলে আপনারা অবশ্যই 10 মিনিট মিনিমাম রাখার চেষ্টা করবেন। আমার মাখানো খুব ভালোভাবে হয়ে গিয়েছে এবং আমি 30 মিনিট রেস্টে রাখার পরে মূল রান্নায় চলে যাব। আর রান্নার শুরুতে এখানে আমি 1 কাপ পরিমাণ তেল নিয়েছি, সয়াবিন তেল, এবং তেলের ভিতরে আমি 1 কাপ কুচি পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ যখন হালকা বেরেস্তার কালার আসতে শুরু করবে এবং ফ্লেভারও ছড়াতে লাগবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা। আর এখানে গরম মশলার ভিতর আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ। একটি রসুনের জাস্ট কোয়াগুলো খুলে নিয়েছি যাতে করে মাংসের ভিতরে একটু আস্ত রসুন রসুন ভাব থাকে, এই জন্য। তারপর আমি দিয়ে দিব কিছু বেটে রাখা মশলা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপর এই মশলার জন্য হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে করে মশলার ভিতরে একটু লবণ লবণ ভাব আসে, এবং ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। আপনারা হয়তো খেয়াল করেছেন এ পর্যায়ে কিন্তু আমি নতুন করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দেইনি, কেননা মাংস মাখানোর সময় আমি পর্যাপ্ত পরিমাণের হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ দিলে কিন্তু মাংসের ফ্লেভার আরও ভালো আসে। তারপরে আমি দিয়ে দেব মাখানো মাংস, এবং এক এক করে মাংসগুলো দিয়ে আমি মশলার সাথে মাংসগুলো পুনরায় খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মাংস কষাতে কষাতে আমি আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট টিপস শেয়ার করব। আর এই টিপসগুলোর মধ্যে প্রথম টিপস হচ্ছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন মাংস মাখিয়ে রাখার মশলা দিয়ে। তারপর টিপস হচ্ছে চুলার আঁচ অবশ্যই মিডিয়াম করে রাখবেন, চুলার আঁচ লো অথবা হাই করে রাখবেন না। তারপরে মাংসগুলো একটু সময় নিয়ে কষাতে হবে, কখনো তাড়াহুড়া করে এই রান্নাটা করা যাবে না, একটু সময় নিয়ে কষাতে হবে যাতে করে মশলাগুলোর সাথে মাংসগুলো পরিপূর্ণভাবে মিলেমিশে যায়। আর যেহেতু ব্রয়লার হচ্ছে কি একটু নরম টাইপের মাংস, এটা লো হিটে রাখলেও কিন্তু মাংস অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, আর হাই হিটে রাখলেও কিন্তু মাংস ভালো হবে না, মাংসের মশলা পুড়ে আসতে লাগবে এবং তিতা তিতা ভাব আসবে। সেক্ষেত্রে চুলার আঁচটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। মিডিয়াম ফ্লোতে নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। আর আমিও সেই কাজটি করেছি, খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিয়ে হালকা পরিমাণের ঝোলের পানি দিয়ে দিয়েছি, মানে রান্না পানি। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি এবং পানি দিয়ে পুনরায় আবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে দিব। আর আপনারা কে কীরকম ঝোল খেতে চান সেই অনুযায়ী পানিটি দিবেন। আর তারপরে দিয়ে দিয়েছি আমি হোমমেড গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া। আর গরম মশলার গুঁড়ার ভিডিওটি যদি দেখতে চান আমার চ্যানেলে আছে, আমার পেজে আছে, কষ্ট করে একটু দেখে নেবেন। পুনরায় গরম মশলার সাথে মাংসগুলো আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্নার জন্য। এখানে আমি ঢাকনা দিয়ে 7-8 মিনিট রেখেছিলাম। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমি নেড়েচেড়ে ঢাকনা তুলে এখন একটু রান্না করে নিব আরও 4-5 মিনিট। তারপর আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ টমেটোর সস। আর টমেটোর সস আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা অপশনাল।
ভালো লাগলে দিবেন, না দিলেও সমস্যা নাই, এতে করে স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর তারপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আরেকটু কুক করে নিয়েছিলাম এবং পরবর্তীতে সার্ভ করে নিয়েছি। দেখুন মাংসটি দেখতে কত লোভনীয় দেখাচ্ছে, আর যে জিনিস দেখতে সুন্দর দেখায় সে জিনিস কিন্তু খেতেও অনেক মজার, তাই না? হ্যাঁ, মাংসটা খেতেও অসম্ভব রকম মজার হয়েছিল। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে রেসিপিটি ট্রাই করবেন। কেমন লাগলো আমার দুর্দান্ত স্বাদের সিম্পল ব্রয়লার মুরগি রান্নার রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে সাপোর্ট দিতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।